Hi guys, welcome back to my YouTube channel Dentist Vlog. তো আমি আপনাদেরকে আজকে ডেন্টাল ক্লিনিক একটা হইতে হলে কি মিনিমাম ইকুইপমেন্টের প্রয়োজন হয়, কি মিনিমাম বস্তুর প্রয়োজন হয় সেইগুলা নিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো আপনারা ভিডিওটাকে পুরো দেখবেন, আশা রইল। তো গাইস, আমি আমার ডেন্টাল ক্লিনিকটাতে আসি, এটা বর্ণগর বাজারে অবস্থিত। আর আমার ডেন্টাল ক্লিনিকটা এরকম দেখা যায়। তো আমি আমার ডেন্টাল ক্লিনিকটার বিষয়ে কী প্রয়োজনীয় বস্তু আছে এগুলো দেখা যাচ্ছে। তো এই গোটিস যেটা সেট আপ আছে, এটা দেখেন উপরে থেকে তল ধরে বা এটা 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 সব মিলা এটা ইউনিট। এই ইউনিটটারে আমরা ডেন্টাল চেয়ার করি। খালি এটাকে বাদ দিয়ে এটা স্কেলার মেশিন, এটা এক্সট্রা করে আসে। তো ফার্স্ট চেয়ারের ইউনিটটাকে আমরা যদি, আমার চেয়ারটা হলো মানে ইলেকট্রিক্যাল চেয়ার, হাইড্রোলিক না। তো ইলেকট্রিক্যাল চেয়ার মেনলি ইলেকট্রিসিটিতে চলে, উইদাউট ইলেকট্রিসিটি এই চেয়ার চলবে না। তো ইলেকট্রিক্যাল চেয়ারে ফার্স্ট কিছু বস্তু থাকে। এক নম্বরে এটা হলো আপনার বস্তু রাখার জন্যে, বিভিন্ন ধরনের বাস আর রাখার জন্য একটা বস্তু আছে। এটা আমাদের এটা একটা সেট আপ। এটা আমাদের আপনার ডেন্টাল ইটাকে রাখা হয় বা স্কেলার মেশিন বা অন্য কিছু রাখা হয়। এটা হলো একটা বেসিন। আর এটা ফুড চেয়ার, এখানে পেশেন্ট বসে। তো চেয়ারটা দুই প্রকারের থাকে হ্যান্ডেলিং করার জন্য। এটা হ্যান্ড কন্ট্রোলার। এই জায়গায় আমরা চেয়ারটাকে আপ ডাউন করতে পারি, আপ ডাউন হয়, হয় ডাউন হয়। তো এখানে একটা প্রোগ্রাম একদম একটা ইউনিট থাকে হ্যান্ডলিংয়ের জন্য, এটা স্পিড আপ ডাউন করতে পারি। আর এই জায়গায় আমরা বিভিন্ন ধরনের বস্তু, ডেন্টাল হ্যান্ড পিস, এটা অ্যারোটার, এটা হ্যান্ড পিস, মাইক্রোমোটর হ্যান্ড পিস, এটা 3 ইঞ্চ সুইচ আছে, একটা দিয়ে হাওয়া বাতাস বাড়ায় আর একটা দিয়ে মানে পানি লিক হয়। আর আমরা এটা ফুড কন্ট্রোলার একটা আছে। ফুড কন্ট্রোলারতে আমরা এই অ্যারোটারটি কন্ট্রোল করি। আর এটা আছে আপনার মাইক্রোমোটর কন্ট্রোলার। তো এইগুলো নিয়ে একটা করি। আর এই জায়গায় আছে লাস্টলি, এই জায়গায় আছে আপনার সাকশন ইউনিট। এটা দিয়ে এই সাকশন যেটা আপনার এই করা হয় পেশেন্টের থ্রু বা ব্লিডিং বা পাস ডিসচার্জ, এই ইউনিটটা দিয়ে আমরা সাকশন করি। তো এটা একটা কানেকশন হয়। আর এই দিক দিয়ে আছে আপনার ওয়াটার কানেকশন ইউনিট একটা বোতল, আর এইদিকে আছে সুইচ। আর আমার চেয়ারটা কানেক্টেড হয়েছে এই থ্রু দিয়ে। এটা অন করলে অন হবো, অফ করলে অফ হবো। আর মজার বিষয় হলো এই দিক দিয়ে একটা আছে, কি কয় আপনার লাইট আছে, যেটা পেশেন্টে দেখার জন্য সুবিধা। তারপরেও আর একটা মেইন বস্তু হলো ডেন্টাল ইউনিটে এক্সরে ইউনিট। এক্সরে ইউনিট বহু প্রয়োজন, কারণ এক্সরে দিয়ে আমরা এক্সরে করি। তাতে আইওপি টাইপ ইন্ট্রাঅরাল পেরিঅ্যাপিক্যাল এক্সরে যেটা হয়, এটা পাওয়া আমার চেম্বারে আছে। তো আমি এখান থেকে কিংবা দাঁতের ফ্র্যাকচার বা রুট ক্যানেল করতে, আরসিডি করতে বা এক্সট্রাকশন করতে যদি এক্সরে প্রয়োজন হয়, এদিকে নিয়ে যাই। এটা আমি এই জায়গায় কানেকশন করি। এক্সরেটাকে কানেকশন করার পরে একটা সুইচ আছে, এটা অফ অন হয়। আর এই জায়গা থেকে এটাকে মারলে, এটা এক্সরে টেস্ট করলে এক্সরেটা নিয়ে নেয়। তো এটা এক্সরে ইউনিটটা আমি দেখাচ্ছি। আর পরে আমি আরও দেখাচ্ছি মেইন মজার বস্তু আর একটা আছে। এটা হলো এটা কম্প্রেসার, এটা মেইন বস্তু। এটা মানে আপনার হাই এয়ার প্রেশার ট্রিট করে। তো এটার দ্বারাই এই আমার গোল্ড ডেন্টাল ইউনিটের পানি সাপ্লাই আর যেটা অ্যারোটার আছে, এই অ্যারোটারটা চলে। তো যদি বা স্কিলিং করতে যেটা পানি আহে সেটা চলে। আর এটা হয়েছে একটা স্কেলার, যেটা দিয়ে আপনি অরাল প্রোফাইলাইসিস করা হয়, ডাক্তার সাফা করা হয়। স্কেলার এটা স্কেলার দিয়ে আমরা ডাক্তার সাফা করি। তো এটা এখানে কানেকশন পায়। তো আর একটা খুব প্রয়োজনীয় বস্তু হইল এই বয়লারটা। বয়লার না হলে তো আমি আমার পেশেন্টগুলো ইনস্ট্রুমেন্ট ইউজ করার পরে বয়লার ইউজ করি। ফুল মূলে একটা ডেন্টাল ক্লিনিক হওয়ার ছেলে 3টা বস্তুর প্রয়োজন হয়। এক নম্বর
নম্বরে একটা ডেন্টাল চেয়ার, এটা মেবি আপনার ইলেকট্রিক্যাল চেয়ার হতে পারে, না হলে হাইড্রোলিক চেয়ার হতে। ইলেকট্রিক চেয়ার হলে অনলি ইলেকট্রিসিটিতে চলে, হাইড্রোলিক চেয়ার হলে আপনি পাম্পের দ্বারা চলে, পাও দিয়ে এটাকে উপরে ওঠা হয়। আর সেমি ইলেকট্রিক হলে দুইটা, ইলেকট্রিক আর হাইড্রোলিক চেয়ারের মাঝে সেমি ইলেকট্রিক বলে। আর একটা বস্তু লাগে, এটা হলে xray ইউনিট, এটা ওই জায়গায় আছে, আর কম্প্রেসার। আর যদি ভোল্টেজ আপ ডাউন লাগে তো স্টেবিলাইজার এটা দিলে বস্তু। তো এটা আমার এই জায়গায় ভোল্টেজ বহুত কম, তার জন্য আমার চেয়ারটা চলে না, বা xray নিতে বহুত প্রবলেম হয়, বা এটা কম্প্রেসারটা চলে না, তার জন্য আমি স্টেবিলাইজার রাখছি। স্টেবিলাইজারটা আমার ইনাফ মিডিয়া ভোল্টেজ সাপ্লাই দেয়, তার জন্য আমি xrayটা ভালো করে নিতে বা আমার চেয়ারটা ভালো করতে। তো এইখানে যে ভিডিওটা স্টার্ট করছি